ঘন সবুজ জঙ্গলের এক কোণে থাকত একটি ছোট বাঁদর। তার নাম ছিল টুকু। টুকু খুব চঞ্চল ছিল, কিন্তু তার সবচেয়ে সুন্দর জিনিস ছিল তার মিষ্টি হাসি। টুকু হাসলে মনে হতো যেন পুরো জঙ্গলটাই আনন্দে ভরে যায়। টুকু সারা দিন গাছে গাছে লাফাতো, পাখিদের সঙ্গে কথা বলতো আর ছোট ছোট প্রাণীদের সাহায্য করত। তাই জঙ্গলের সবাই টুকুকে খুব ভালোবাসতো। একদিন টুকু লক্ষ্য করল জঙ্গলটা আজ খুব চুপচাপ। পাখিরা গান গাইছে না, খরগোশেরা ঝোপের আড়ালে লুকিয়ে আছে, এমনকি নদীর জলও যেন আলের মতো কলকল করছে না। টুকু ভাবল, জঙ্গলে নিশ্চয়ই কিছু একটা ভুল হয়েছে। সে খোঁজ নিতে বেরিয়ে পড়ল। হাঁটতে হাঁটতে টুকু পৌঁছালো একটি ছোট পুকুরের ধারে। সেখানে সে দেখল একটি বুড়ো কচ্ছপ একা বসে কাঁদছে। টুকু কাছে গিয়ে জিজ্ঞেস করল, কাকু, আপনি কাঁদছেন কেন? কচ্ছপ দীর্ঘশ্বাস ফেলে বলল, আমাদের জঙ্গলের হাসির পাথর হারিয়ে গেছে। এই পাথর থাকলেই জঙ্গলে আনন্দ থাকে। টুকু অবাক হলো। সে কখনো হাসির পাথরের কথা শোনেনি, কিন্তু বুঝল এই কারণেই জঙ্গল এত চুপচাপ। টুকু ঠিক করলো সে হাসির পাথর খুঁজে বের করবে। সে পাহাড়ের পথে গেল, নদী পার হলো, অন্ধকার গুহার ভেতর ঢুকলো। পথে সে অনেককে সাহায্য করলো, একটি আহত পাখিকে, পথ হারানো হরিণ শাবককে আর ভয় পাওয়া কাঠবিড়ালিকে। শেষে সে পৌঁছালো এক পুরনো বট গাছের কাছে। সেখানে একটি কালো ছায়া বসেছিল। ছায়া বলল, হাসির পাথর পেতে চাইলে তোমার নিজের হাসি ছেড়ে দিতে হবে। টুকু একটু থামল। তার হাসি তার খুব প্রিয়, কিন্তু সে ভাবল একজনের হাসির চেয়ে সবার আনন্দ বড়। টুকু মৃদু হেসে বলল, যদি আমার হাসি দিয়ে জঙ্গল আবার খুশি হয়, আমি রাজি। হঠাৎ চারদিক আলোয় ভরে গেল। কালো ছায়াটি মিলিয়ে গেল। বটগাছের শিকড়ের নিচে ঝলমল করে উঠল হাসির পাথর। টুকু পাথরটা নিয়ে জঙ্গলে ফিরল। পাথরটি রাখতেই পাখিরা আবার গান গাইতে লাগল। নদী আনন্দে বয়ে চলল, আর সব প্রাণীর মুখে হাসি ফুটে উঠল। ঠিক তখন টুকু অনুভব করল তার নিজের মুখেও আবার আগের মতোই সুন্দর হাসি ফিরে এসেছে। সে বুঝল ভালোবাসা আর ত্যাগ কখনো হারিয়ে যায় না। সবাই টুকুকে ঘিরে ধরল। সেদিন থেকে টুকু শুধু একটি বাঁদর নয়, সে হয়ে উঠল জঙ্গলের হাসির রক্ষক। এই গল্প থেকে আমরা শিক্ষা পাই, নিজের আনন্দের চেয়ে অন্যদের সুখ বড় হতে পারে। নিঃস্বার্থভাবে সাহায্য করলে ভালোবাসা কখনো হারিয়ে যায় না। ত্যাগ করলে কিছু হারায় না, বরং আরো বেশি পায়। সত্যিকারের শক্তি আসে দয়া আর সাহস থেকে। একা ভালো থাকলেই নয়, সবাই মিলে ভালো থাকাই আসল সুখ।